কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আর আমি রিমলি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে আমি মিক্সি মেশিনটা পরিষ্কার করে তোমাদের দেখাবো। মিক্সার গ্রাইন্ডারটা আমার খুবই নোংরা হয়েছে, কারণ এই ভিডিওটা করবে বলে আমি অনেক দিন মিক্সিটা পরিষ্কার করিনি, তোমাদের দেখাবো বলে। তো ঘরে থাকা দুটো উপকরণ দিয়ে আমি মিক্সিটা, আমার পুরনো মিক্সিটা কেমন নতুনের মতন করে নিই, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আশা করি এই ভিডিওটি তোমাদের খুবই হেল্পফুল হবে, আর তোমরাও এই ট্রিক্সটা মানে ইউজ করে নিজেদের মিক্সিটা একেবারে নতুনের মতন করে নিতে পারবে। তো দেখো, আমি এখানে খাবার সোডা 2 চামচ আর ভিনিগার নিয়ে নিলাম 2 টেবিল চামচ মতন নিয়ে, যেহেতু আমার এই মিক্সিটা অনেকটা নোংরা হয়েছে, কারণ এই ভিডিওটা বানাবো বলে আমি প্রায় মাসখানেকের ওপর আমি মিক্সিটা পরিষ্কার করিনি। তো তোমাদের দেখাবো বলেই, কারণ যদি পরিষ্কার জিনিসই পরিষ্কার করে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে না যে কতটা এই ট্রিক্সটি হেল্পফুল, কতটা পরিষ্কার হচ্ছে। সেই জন্য আমি অনেক দিন ধরেই এইভাবে ছেড়ে দিয়েছিলাম, যাতে এটা নোংরা হয় আর তোমাদের ভিডিওটা আমি করে দেখাতে পারি যে পুরনো মিক্সার গ্রাইন্ডার তোমরা কিভাবে পরিষ্কার করবে। তো দেখো, আমি একটা ব্রাশের সাহায্যে বেকিং সোডা আর ভিনিগারটা লাগিয়ে নিচ্ছি, একটা পেস্ট বানিয়ে নিলাম। সেটা একটা পুরনো ব্রাশের সাহায্যে পুরো গায়ে মাখিয়ে দিচ্ছি। আর ওই ওপরের যে জায়গাটা, এখানটাই বেশি ময়লা জমে থাকে, কারণ মিক্সির বাটিটা থেকে অনেক সময় জল তারপরে একটু মশলাগুলো পড়ে থাকে। তো সেই জন্য ওইখানটা ভালো করে ঘষে নিচ্ছি আর সারা গায়েও লাগিয়ে দিচ্ছি। আর সুইচের কাজটাও কিন্তু খুব হলুদ একটা ছোপ হয়ে যায়, কারণ আমরা অনেক সময় হলুদ হাতেই, মশলা হাতেই বারবার সুইচটা অফ অন করতে থাকি, সেই জন্য ওখানটাও কিন্তু ময়লাটা জমে যায়। তো এবার সন্তর্পণে আমি এইগুলো সমস্ত দেখো ব্রাশের সাহায্যে লাগিয়ে নিচ্ছি এই পেস্টটা। এটা ভালো করে লাগিয়ে রেখে দিলেই বেশি ঘষাঘষির দরকার নেই, ময়লাটা আপনি আপনি কেটে বেরিয়ে আসবে। তো এই ট্রিক্সটা তোমরা অবশ্যই বাড়িতে করে দেখতে পারো, তোমরা এটা সুফল পাবে। আর ভিনিগার আর বেকিং সোডা খুবই সহজলভ্য এবং সমস্ত দোকানেই প্রায় পাওয়া যায়, মুদিখানার দোকানে। তো তোমরা সেখান থেকে কালেক্ট করে নিতে পারো। আর বেশিরভাগ ক্ষেত্রে এই খাবার সোডা আর ভিনিগার কিন্তু ঘরেই থেকে থাকে, আমরা নানান কাজে ব্যবহার করি, সেই জন্য এই দুটো জিনিস কিন্তু খুবই মানে সকলের ঘরেই থেকে থাকে। তো এখানটা আমি ব্রাশের সাহায্যে লাগিয়ে নিচ্ছি সন্তর্পণে, এবার একটু হালকাভাবে লাগাতে হবে। আর দেখো, লাগিয়ে আমি আধ ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। এইবার একটা পুরনো স্ক্রাবার নিয়ে নিয়েছি হালকা, সেইটা দিয়ে একটু হালকাভাবে ঘষে নিচ্ছি। আর দেখো, সুইচের যে জায়গাটা বললামই না, ওইখানটা কিন্তু আমরা বারবার হাত দিয়ে অফ অন করতে থাকি, সেই জন্য ওখানটা একটু নোংরা বেশি হয়, দাগ ছোপটা পড়ে যায়। তো সেইটাও কিন্তু একেবারে উঠে যাবে। আর আমার এই মিক্সিটা কিন্তু একদমই নতুন না, এটা আমি যখন নতুন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কোয়ার্টারে গেছিলাম তখনকার নেয়া। এটা প্রায় মানে বয়স হলো 10-11 বছর হলোই, মানে আমার বিয়ের পরপরই আমরা যখন গেছিলাম তখনই নেয়া। তো তখন থেকে আমি এইভাবেই এটাকে রেখেছি, সেই জন্য এখনও এটা পুরো নতুনের মতনই রয়েছে। আর দেখো, এবার একটা শুকনো কাপড় দিয়ে আমি ভালো করে মুছে নিচ্ছি। আমি এই রুমালটাই ব্যবহার করি, নরম এই সুতির রুমাল হলেই ভালো হয়, সুতির মানে রুমালের দরকার নেই, সুতির কাপড় হলেই ভালো হয়, কারণ মোছামুছির কাজে সুতির কাপড়টাই ভালো যায়। কারণ সমস্ত নোংরা মানে যেগুলো, সেগুলো সুতির কাপড়ে যতটা ভালো মোছা হয় অন্য কিন্তু কাপড়ে হয় না। সেই জন্যে তোমরা সুতির কাপড় নিয়ে নেবে, নিয়ে এইভাবে হালকাভাবে মুছে নেবে, মুছলেই দেখবে একদম পরিষ্কার হয়ে গেছে। আর দেখো, ওই ভেতরটা যেহেতু অনেকটা নোংরা হয়ে গেছে, ওটা একটু ভালো করে আমি মুছে নিচ্ছি। আর এইভাবে পুরো গাটায় মুছে নিতে হবে, নিলেই পরেই দেখো কতটা শাইন ফিরে গেছে এই মিক্সিটার। এটা কিন্তু খুবই নোংরা হয়েছিল, তোমরা দূর থেকে দেখে হয়তো বুঝতে পারছিলে না ভিডিও, কিন্তু এখন দেখো মোছার পরে বুঝতে পারছো নিশ্চয়ই যে কতটা পরিষ্কার হয়েছে। এইবার পেছনটাও কিন্তু মুছে নিতে হবে। আমরা সব সময় ওপরটা মুছি কিন্তু নিচটা ছেড়ে দিই, কিন্তু সেটা করলে চলবে না, নিচটাও কিন্তু মুছে নিতে হবে, কারণ নিচের মধ্যেও নোংরাগুলো জমতে থাকে। তো এইবার এইভাবে মোছার পরে আমি মিক্সিটা উল্টে নিয়ে দেখো পেছনটাও কিন্তু মুছে নেব। এবার যেহেতু এটা খেয়াল করা হয় না, পেছন দিকটা দেখা যায় না, সেই জন্য অনেকেই পেছন দিকটা আমরা পরিষ্কার করি না, কিন্তু পেছন দিকটাও অবশ্যই পরিষ্কার করা উচিত। আর এই যে
আমার বললামই না মিক্সিটা পুরনো, এই যে পায়া দেখো 4টে দিকে এই রবার ছিল, সেই রবারগুলো উঠে গেছে, ওগুলো কিন্তু নোংরা নয়, ওই রবারগুলোই যেগুলো আটকে রয়েছে সেগুলো রয়েছে। আর যে সাইডগুলো একটু একটু জলের মানে পড়ে গড়িয়ে মশলাগুলো সেগুলো জমে থাকে, সেটাও কিন্তু অবশ্যই পরিষ্কার করা উচিত, কারণ এখানে কিন্তু নয়তো পোকামাকড়ের বাসা হয়। সেই জন্যে পেছন দিকটাও দেখো আমি একদম ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। আর যেহেতু এটা ইলেকট্রনিক্স জিনিস, এখানে বেশি জল লাগানো যায় না, সেই জন্য এইভাবে পরিষ্কার করে নিলে তোমাদের মিক্সি খারাপও হবে না, আর একদম নতুনের মতন থাকবে বছরের পর বছর। এটা রোজ করার দরকার নেই, রোজ তো আমরা এমনিই মিক্সি মুছে রাখি, কিন্তু মাসে একবার করে যদি এরকমভাবে ডিপ ক্লিন করে নেওয়া হয় তাহলে মিক্সি কিন্তু একেবারেই নতুন থাকবে আর কোনো খারাপও হবে না। তো দেখো আমার মিক্সি পরিষ্কার করা একদম কমপ্লিট। তো দেখলেই মিক্সার গ্রাইন্ডারটা আমি কীরকমভাবে পরিষ্কার করে নিলাম, একদম হাতের কাছেই দুটো উপকরণ দিয়ে আমি মিক্সার গ্রাইন্ডারটা একদম নতুনের মতন করে নিলাম। আর এই মিক্সি মেশিনে যেহেতু মশলা করা হয়, এখানে অনেক সময় পড়ে যায়, হলুদ দাগ ছোপ লেগে যায়, নোংরা হয়েই যায়। তো এটা রেগুলারলি এইভাবে পরিষ্কার না করে যদি 15 দিন অন্তর বা 1 মাসে একবার করে এই রকম ডিপ ক্লিন করা হয় তাহলে এটা একেবারে পরিষ্কার হয়ে যায়। তো আমার মিক্সিটা অনেকটাই নোংরা হয়েছিল, আর যেহেতু এই ভিডিওটা করব সেই জন্য অনেক দিন ধরে পরিষ্কার করেছিলাম না, এইভাবে রেখে দিয়েছিলাম। কারণ তোমরা আবার কমেন্ট করবে যে পরিষ্কার জিনিসই পরিষ্কার করে দেখাচ্ছ, তাহলে আমরা বুঝবো কী করে যে এটা কতটা কাজ করলো। সেই জন্য আমি অনেক দিন ধরে পরিষ্কার করিনি, এটা অনেকটা নোংরা হয়ে গেছিলো। তো আজকে করে তোমাদের দেখিয়ে দিলাম। তোমাদের আশা করি এই ট্রিক্সটি অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যে সকল বন্ধু আমার চ্যানেল নতুন এসছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো এরকম অনেক রকম নতুনত্ব ভিডিও তোমরা দেখতে পারবে আর এইরকম টিপস তোমরা জানতে পারবে। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট দিন নেক্সট ভিডিও।